শুভ সন্ধ্যা। আজ সোমবার, 3রা জানুয়ারি 2011 সাল, 20শে পৌষ 1417 বাংলা। এখন ক্যানবেরাতে সময় রাত 8টা। শুরু হচ্ছে ক্যানবেরার 2XX কমিউনিটি রেডিও স্টেশন থেকে প্রচারিত সাপ্তাহিক বাংলা অনুষ্ঠান বাংলা রেডিও। অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে কমিউনিটি ব্রডকাস্টিং ফাউন্ডেশন লিমিটেড ও বাংলাদেশ অস্ট্রেলিয়া অ্যাসোসিয়েশন ক্যানবেরার সৌজন্যে। প্রতি সোমবার রাত 8টায় এই অনুষ্ঠান প্রচারিত হয় FM ব্যান্ড 98.3 মেগাহার্টজে। আজ অনুষ্ঠান পরিচালনায় আছি আমি এহসানুল্লাহ। আজ 2011 সালের প্রথম অনুষ্ঠান। আপনাদের নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, সেই সাথে আমার বাংলা রেডিওর সব সহকর্মী, বাংলাদেশ অস্ট্রেলিয়া অ্যাসোসিয়েশন ক্যানবেরার সব সদস্য সদস্যা এবং ক্যানবেরার সব বাঙালিকেও আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। পৃথিবীর বিভিন্ন দেশে বসে যারা আমাদের অনুষ্ঠান শুনছেন তাঁদেরও আমার শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছরটি আপনাদের জন্য বয়ে আনুক আনন্দ বার্তা, সুখ ও শান্তি, এই কামনা করে আজ অনুষ্ঠান শুরু করছি। আজ আপনাদের জন্য অনুষ্ঠান সাজিয়েছি একগুচ্ছ কবিতা আবৃত্তি দিয়ে। 2010 সালের শেষ সপ্তাহ আর নতুন বছরের প্রথম দিনগুলি ক্যানবেরাতে চমৎকার আবহাওয়ার কারণে সবাই প্রাণ ভরে উপভোগ করেছেন। যারা ক্যানবেরার বাইরে যাননি তাঁরা বেশিরভাগই ঘরে বাইরের কাজে ব্যস্ত ছিলেন, সন্ধ্যায় কোথাও পিকনিকে বা বারবিকিউতে গেছেন। 31শে সন্ধ্যায় সপরিবারে ক্যানবেরার নতুন বছরের উদযাপন উপলক্ষে ফায়ারওয়ার্কস দেখতে গেছেন। অস্ট্রেলিয়ার বিভিন্ন শহরের নিউ ইয়ার ফায়ারওয়ার্কসগুলোর মধ্যে সিডনির হারবার ব্রিজের ফায়ারওয়ার্কসটাই সবচেয়ে বেশি জনপ্রিয়। রাতে টিভি চ্যানেলে তা সরাসরি সম্প্রচার করায় ক্যানবেরাতে ঘরে বসে অনেকে তা উপভোগ করেছেন। আমাদের দৈনন্দিন জীবন যেমন রুটিন বাধা, তেমনি এইসব বাৎসরিক অনুষ্ঠানগুলিও গত বাধা। আত্মীয় স্বজনদের ছেড়ে প্রবাসে আমাদের নিঃসঙ্গ জীবনের একটি অঙ্গ, দেশের স্মৃতি আর আত্মীয়দের মায়ায় ভরা। গন্ধের কুড়া সুরমা নদীর গঙ্গি লামি শূন্যে শূন্যে দিলাম উড়া শূন্যে দিলাম কুড়ার ভাই যাইতে সন্ধের ডানা ভাঙ্গা পড়লাম আমি কলকাতার উপর তোমরা আমায় চিনোনি তোমরা আমায় চিনোনি তোমরা আমায় চিনোনি ডানা ভাঙ্গা পড়লাম আমি কলকাতার উপর হবিগঞ্জের জলাদি কইত গঞ্জের কুড়া সুরমা নদীর গাঙ্গিলাম শূন্যে শূন্যে দিলাম উড়া হাওরের পানি নাই রে দিলের বুকে ডালা মেলা নাইরে জল গাছ বন্ধু নাইরে সাদামা তবু নিধারাম গোরে পথে রাইতের দুপুরে
ভাঙ্গা পড়লাম আমি কলকাতার উপর। ঈশ্বরিয়া তেরে বন্ধু অসত বটের ছায়া, শীতল পাখির মায়া গো বন্ধু অসত বটের ছায়া, এই না সুরের পালের দোলায় হওয়া বো, এই সুরের দোলোতে আমি জগত করলাম জয়। গঙ্গের জলালি কইত সুনাম গঞ্জের কুড়া, সুরমা নদীর গান ছিলাম শুনে শুনে দিলাম উড়া, সুরমা নদীর গান ছিলাম শুনে শুনে দিলাম। বছরের প্রথম অনুষ্ঠানে আপনাদের জন্য সবচেয়ে সুন্দর উপহার একগুচ্ছ কবিতা। আমাদের অনুষ্ঠানে কবিতা শোনাবার সুযোগ খুবই কম। মনে পড়ে 2005 সালের ডিসেম্বরে বিজয় দিবস উপলক্ষে এবং 2006 সালের এপ্রিলে বাংলা নববর্ষ উপলক্ষে দুটি কবিতার সংকলন পরিবেশন করেছিলাম, আমাদের আর্কাইভে তা রাখা আছে। কিছুদিন আগে আমাদের অনুষ্ঠানে এক উপস্থাপক পৃথ্বীরাজ চৌধুরীর কবিতা পরিবেশন করেন, সেই সূত্রে তাঁর এবং ব্রততী বন্দ্যোপাধ্যায়ের আবৃত্তিতে কয়েকটি চমৎকার কবিতা সংগ্রহ করেছি আপনাদের জন্য। তার মধ্যে শেষ কবিতাটি পূর্ব পশ্চিম অসাধারণ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চমৎকার খণ্ডচিত্র তাতে ফোটানো হয়েছে। আমি তাঁদের দুজনকে এই অনুষ্ঠানে সেগুলো ব্যবহারের জন্য কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাই। আসুন আমরা পৃথ্বীরাজ চৌধুরী ও ব্রততী বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে কবিতা আবৃত্তিগুলি শুনি। মেয়েটা ভালোবাসত দিঘি, ভালোবাসত জল, বিয়ের পীড়িতে পা রাখতেই আর পেল না তল। আঁচলের বাটে বেঁধে এনেছিল সবুজ একটা মন, তবু উনি দূরে থাকেন সারাক্ষণ সারাক্ষণ। উনার হাতে অনেক কথা, অনেক রকম মিল, মেয়েটির ঘাটে শুধু প্রাপ্তি, মেয়েবেলার সেই ঝিল। সঙ্গে থাকে ঘরের কোন, স্বামীটি তো দূর, ভাগ্যিস মাঝে মাঝে সাথে থাকেন বলু ঠাকুর। একটি ছেলে দুটি মেয়ে, এই মাত্র জীবন, মেয়েটির দোষ ও বড্ড সবুজ ভীষণ সাধারণ। ডুবতে গিয়েও তল পায় না, কে বলে উঠবে কি, ২৯ এসে মেয়েটি পেল মৃত্যুর মতো দেখে। শহুরে কবি নদী ভালোবাসে, ভালোবাসে দূর সিন্ধু, দেখতে আসে না সবুজ ঘাসে তার অশ্রুবিন্দু। তাকে নিয়ে লেখেনি কবি চিনি তোমারে চিনি, অচেনা একটা গানের ওপারে হারাই মৃণালিনী। ধন চাই নে গো, মান চাই নে, দুটি লিখতে পারতে চাই, এই বলে বলে কবি বীজ বনে সাহারা। সাহারার মাটি তত্ত্ব, সাহারার মাটি বালি, লিখতে লিখতে কবির চোখে জমাট বাঁধে কালি। এ মাটি তো আবাদ জমি, যদি ওরা নায় কেড়ে, লেখার জমি বাঁচাতে কবি হুন্নে হয়ে ফেরে। শেষে কবি গাছে ওঠে, গাছে ফল কবিতার, ফল চেখে চেখে পেট ভরে না কবির মুগ্ধতার। সে পথ দিয়ে উড়ে যাওয়া মেঘ
কবিকে দেয় জানা, কোন মাটিতে লিখবে কবি কেটে যায় দূর ভাবনা, তারার আলোয় শয়ন কবির আকাশ দিয়ে হাঁটে, যে ডালে এতদিন বসে সে ডাল কলম দিয়ে কাটে। প্রতি রবিবার একটা শান্ত রৌদ্রালয়ে ঈশ্বর এসে বসতেন। পথে আমার মতো কত লোক, কারো হাতে ফুল, কেউ সে ফুল নিয়ে সুন্দর বলতে পারে। একদিন আমারও ডাক পড়ল। আমি ভয় ভয় সামনে গিয়ে দাঁড়াতে ঈশ্বর বললেন, কি দেবে বলে এনেছ? অমনি আমি থালা ভরে দিলাম গ্রহ তারা, ঘটিতে ঢেলে দিলাম সমুদ্র। ঈশ্বর হাসলেন, আঙুল দিয়েও শুলেন না কিছু। তখন বুঝিনি। তারপর থেকে প্রতি রবিবার আমি পথের ধুলোয় দাঁড়িয়ে থাকি এই সামান্য কবিতাটি হাতে করে। ফিরে এসেছ দেবী ভোর, ফিরে এসেছ সারস্বত আলো, চলো তবে আকাশ গাছ পারি, চলো তবে দল বেঁধে স্কুল বাড়ি। পুজোর থালায় হলুদ রঙের তারা, আর বেলা গেলে খালি হয়ে আসে মৃৎশিল্পী পাড়া। মাটি শিল্পীর ছেলের বয়স নয়, স্কুলের দলে কেউ নিল না ওকে, শুধু দশ আঙুলে ধুলো রং কালি মেখে, মায়ের মুখে দু চোখ তিল মেখে। দাঁড়িয়েছিলাম গড়িয়াহাটে, দাঁড়িয়েছিলাম জয়রামবাটি, হঠাৎ আকাশ কালো হল, হঠাৎ মেখে দেশলাই কাঠি, সন্ধ্যা নাপছে যমুনা মেখে কৃষ্ণবর্ণ অপরূপ শ্রী, আর আমার পাঁচ ইন্দ্রিয়ে বাজছে তখন অভিসার .mp3। পূর্ব কথা, চোখ থেকে গড়িয়ে পড়ল কে? ও নদী বলে ওকে। তবে ওর গল্প শুনি, আঁশপটি মাছ, সূর্য বিকেল, জ্যোৎস্না হাওয়া। ওর গল্প অন্য রকম, ওর গল্প কান্না পাওয়া। আমি জানলাম কেমন করে? রাত হাওয়াতে পাখির সুর কানে কানে বলে দিয়ে গেল নদীটার বাড়ি কুবাজপুর, সিলেট জেলার সুনামগঞ্জ, শিলং পাহাড়, চায়ের ক্ষেত। নদীটা তখন পাঠশালে যায়, জল ঘাঁটলেই পিঠেতে বেত। নদীর মা পদ্মা মেঘ, ছুটাছুটি তার সন্ধে সকাল, এদিকে আও মানিক আমার, খাইয়া যাও দুইটা বৃষ্টি গাল। নদীর ঘরে ছয় নদী ভাই, সবাই তখন এক হাঁটু জল, ওদের বাবা মেঘালয়ে, ব্যস্ত চেরাপুঞ্জি বাদল। এমনি করে কাটছিল দিন, কাটছিল রাত গাং পেরোনো, কখনো জলে মুখ দেখা আর কখনো মেঘে মেঘ বেড়ানো। সে বছর বড় বৃষ্টি হল, সে বছর বড় মেঘের আকাল, ঘন ঘন জলে ছায়া ফেলছে কালো মুখ সাতচল্লিশ সাল। ফিরিঙ্গি মাঝি নদী কাটো কেন, হাতে শাঁসালো দেশ ভাগ ঘুর, এ জলে তো বয় বাংলা ভাষা, এ জলে তো নেই কোহিনূর। জ্বলছে তখন কলকাতা নদী, জ্বলছে নদী নোয়াখালী, এ নদীটাও পশ্চিম গেল ঘাট ভিতে ছেড়ে ছেড়ে সোনাবালি। ভালো থেকো শাপলা আলো, ভালো থেকো সিলেট টাউন, নদী পরিবার ট্রেনে ঠাসাঠাসি, এক নম্বর শিয়ালদা ডাউন।
পশ্চিম কথা। শিয়ালদা তখন জল থই থই, শিয়ালদা তখন গিজগিজ লোক, ছয় নদী ভাই পথ হাঁটছে, সঙ্গে মা আর ঋত্বিক ঘটক। কত মেঘবেলা পেটে পড়েনি, চর গলা কাঠ কে দেবে জল, সবাই যখন মুখ ফেরাল জল খেতে দিল রাস্তার কল। রাস্তার কল, বালতির লাইন, এগুলোই সব নদীর বাড়ি। কেউ ছেড়েছে ঢাকা খুলনা, কেউ ছেড়েছে ব্রাহ্মণবাড়ি। বাবা সেই মেঘালয়ে, মেঘ আসে তবু খবর আসে না। একদিন কালো মেঘ বলে গেল বাবাকে মেরেছে জিন্না সেনা। ভিটে ঘাট ছেড়ে যাবে না বলে বাবাকে যত করে অপমান, বাবার ঠোঁটে একই কথা, বাংলার নদী বাংলার জল পূর্ণ হোক হে ভগবান। নদী পরিবার ছড়িয়ে যাবে, ভয়ে ভয়ে সব জল জল কাঁপি। বড় ভাই গেল দণ্ডকারণ্যে, নোনা নদী গেল মরিচ ছাপি। মা নদী বুড়িগঙ্গার সাথে বসে থাকে জল বুক করে ভার, ঢেউ ভেঙে ভেঙে কপাল চাপড়ায়, ভাইঙ্গা গেল আমার সোনার সংসার। পূর্বকথা। পূব দিকে তখন মেঘ জমেছে, মেঘের ঘরে অশনি বাসা, পাঁচ কোটি বাঙালি নদী শেখো তোমরা উর্দু ভাষা। মেঘলা নদী, পদ্মা নদী, কেউ কাগজে দিল না সই, আমরা তো সব বাংলার নদী, আমরা তো কেউ সিন্ধু নই। আমাদের গা শ্যামলা মাটি, ঘোমটা আকাশ এক ফোঁটা তিল, বিশ্বাস না হয় জিজ্ঞেস করো, চড়ুই শালিক শঙ্খচিল। নাজিমুদ্দিন খাওজা তখন ভাঙতে এলো বাংলার কুল, ওর মুখে ঢেউ আছড়ে পড়ে, জব্বার বরকত সালাম রফিকুল। আয়ুব আর রাজাকার মিলে ঘর পোড়ালো গ্রাম করে খালি, বাঙালি নদী গ্রাম তবু এক কথা, আমাদের আল্লাহ বাঙালি ঈশ্বর বাঙালি। কি বলল একুশ তারিখ 52 সাল শুনতে পাওনি, আর কেঁপো না ভীতু নদী জল, ওই এলো বলে মুক্তিবাহিনী, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন। শেখ মুজিবুর কান্ডারি, আমরা সবাই তোমার আপন, আমরা কেউ তোমার ছোট পিসি, কেউ তোমার বড় ফুফা, তোমার সঙ্গে দাঁড়িয়ে বলছি চার দফা চার দফা। আমরা মরছি ভোলার পাড়ে, আমরা মরছি জগন্নাথ হল, আমরা যত মরছি তত ইয়াহায়া খানের হাসি খল খল। সঙ্গে লড়ছে ক্ষীরের পুতুল, টুনটুনি পাখি বুড়ো আংলা, সমস্বরে বলছি আমরা জয় বাংলা জয় বাংলা। বড় ভালোবাসি 71 সাল, 16 ডিসেম্বর বড় শুভ দিন, যেখানে খুশি বয়ে যাও জল, আজ থেকে যেন তুমি স্বাধীন। পশ্চিম কথা। ফিরে আসি কলকাতা পাড়া, সাল এখন 2006। সিলেটি নদী বুড়ো হয়েছে, পকে তবু সে এখনো ফ কয়। দুই ছেলে তার বয়ে যাওয়া জল, চলে গেছে ওরা ঘাট ঘুরে ঘুরে, একজন হল বিলেতে ডাক্তার, অন্য ছেলে সিঙ্গাপুরে। কাছে রইল গুগলি শামুক, কাছে রইল ঘরের কোণ, ঘোলাতে চোখে জল ভরে আসে, কে আপন তবে কে আপন। মরিচ ঝাঁপি দণ্ডকারণ্যে, শুকিয়ে গেছে সব কটা দাদা, কলোনি বাজার পার্ক সার্কাস, মৌলালির পর এলো শিয়ালদা। বৃদ্ধ নদী শীষ দিল ঠোঁটে, আজ সব পাখি গায়ে ভাটিয়ালি সুর, বলতে একটু ভুল হলো আমার, শিয়ালদা নয় নদী এলো চিতপুর। 14-15 নববর্ষ, রোদ আকাশে দুঃখ নেই কানা, চিতপুর থেকে ছাড়ল ট্রেন, তারপর গেদে এলো দর্শনা। পোড়াদাহা ইশুরদি ইব্রাহিমবাদ তারপর টাঙ্গাইল, মনে মনে কত আলোক বর্ষ, পায়ে হেঁটে
হোঁটে কয়েকটা মাইল। সিলেট শহর যাইমু আমি, জয়দেবপুর স্টেশনে নাইমা, আমার জন্য বাইয়া আইও, বইয়া থাকিও সুজন নাইয়া। আশা করি কবিতাগুলি আপনাদের ভালো লেগেছে। আমরা যারা প্রবাসে দীর্ঘদিন অবস্থান করছি, তাঁদের কাছে একটি নতুন বছর মানে আরও একটি বছর বাংলাদেশের বাইরে থাকা, দীর্ঘ হওয়া। আমাদের আত্মীয় স্বজন, পরিচিত লোকালয় আর ছোটবেলার সেইসব স্মৃতি রোমন্থ নিয়ে একটি চমৎকার গান গেয়েছেন বাংলাদেশের শিল্পী খালিদ হোসেন মিলু। এই গানটি দিয়েই আজ অনুষ্ঠান শেষ করছি। আপনাদের আবারও নতুন বছরের শুভেচ্ছা। আমার রাখাল দিয়া কাজলা গরুর গো।
আজকের অনুষ্ঠানে বাজানো গানগুলিতে কণ্ঠ দিয়েছেন ভারতের শিল্পী সেরা স্বাগত ও বাংলাদেশের শিল্পী খালিদ হোসেন মিলু। অনুষ্ঠানে ব্যবহৃত কবিতা আবৃত্তিগুলি সংগ্রহ করা হয়েছে ইউটিউব থেকে। আমরা আজকের অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আশা করি অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। বাংলা রেডিও আপনাদের কেমন লাগে জানালে আমরা খুশি হব। মতামত জানানোর ইমেল হল bangla@gmail.com। বাংলা রেডিওর অনুষ্ঠান ইন্টারনেটেও শোনা যায়। ওয়েবসাইট হল www.banglaradio.org.au। আমাদের পরবর্তী অনুষ্ঠান প্রচারিত হবে আসছে সোমবার রাত 8টায়। শোনার আমন্ত্রণ রইল। আমাদের আজকের অনুষ্ঠানের এখানেই সমাপ্তি। আপনারা যে যেখানেই থাকুন সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও শান্তিতে থাকুন এ কামনা করে আজ বিদায় নিচ্ছি। শুভরাত্রি।